কাঁদিতেছ বসিয়া হেতায়, দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়। ফকির বলিল দ্বিজ ক্ষতি কিবা তাই। দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মেঘে খাই, আজ না মিলিল ভিক্ষা কাঁদিতেছি তাই। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে, দুঃখ দূরে যাবে তুমি পুজো সত্য ফিরে। ব্রাহ্মণ বলিল পুজি দেব নারায়ণ, করিব না তাহা ভিন্ন ম্লেচ্ছ আচরণ। হাসিয়া ফকির বলে শুনো দ্বিজবর, পুরাণ পুরাণে কিছু নাই মতান্তর। রাম রহিমে কবু নাই ভেদাভেদ, ত্রিভুবনে এই দুই জানিবে অভেদ। এতেক বলিয়া মূর্তি ধরে ন আসে, সহসা ফকির ধরে ব্রাহ্মণের বেশ। অতঃপর বলে আমি সত্যনারায়ণ, আমারে পুজিলে হয় দুঃখ বিমোচন। ভক্তি ভরে পূজা কর দুঃখ হবে নাশ, অভক্তি করিলে তার হয় সর্বনাশ। দ্বিজ বলে তুমি যদি দেব নারায়ণ, তব রূপ দেখাইলে প্রীত হবে মন। ইহা শুনি চতুর্ভুজ হন জগন্নাথ, শঙ্খ চক্র গদা পদ্ম শোভে চারি হাত। অতি তেজ মণিমূর্তি দেখিয়া ব্রাহ্মণ, ধরণী লুটাই ধরে যুগল চরণ। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, তাহা দেখি দ্বিজবর আশ্চর্য মানিল। হাসিয়া ফকির তবে কহিল ব্রাহ্মণী, ধরাধামে অবতীর্ণ জীবের কারণে। যাগযজ্ঞ ক্রিয়াহীন এই কলিকাল, আমার পূজায় নাই কিছুই জঞ্জাল। ব্রাহ্মণ বলেন প্রভু পুজিব তোমায়, পূজার পদ্ধতি বল ধরি তব পায়। ফকির কহিল শোন ওই দ্বিজবর, যে রূপে করিবে পূজা কহি অতঃপর। কাষ্টাসনে শুদ্ধ বস্ত্র করিয়াচ্ছাদন, চারিপাশে পুষ্পমাল্য করিবে রচন। রাখিবে গুবাক পান তাহার উপরে, ধূপ দীপ নৈবেদ্যাদি সব থরে থরে। যতন করিয়া সব উপচার দিবে, গুড় দুগ্ধ আটা লয়ে তাহাতে মিশাবে। যত্ন করি এই সব পূজা আয়োজন, ভক্তিতে বসিবে যত মম ভক্তগণ। পুজিবে বিশুদ্ধ হয়ে শাস্ত্রের বিধানে, পূজা শেষে ব্রত কথা শুনিবে যতনে। সত্য পীর বলে সবে মাথে দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে পরে এই তো বিধান, এতেক বলিয়া হরি হইল অন্তর্ধান। নারায়ণ বাক্যে হয়ে আনন্দিত মন, পুনরায় যায় দ্বিজ ভিক্ষার কারণ। 5 বাড়ি গিয়া দ্বিজ বহু ভিক্ষা পেল, গৃহে ফিরে ব্রাহ্মণীকে সকলই বলিল। ভিক্ষার সামগ্রী লয়ে দরিদ্র ব্রাহ্মণ, ভক্তি ভরে করে পূজা সত্যনারায়ণ। প্রতি পূর্ণিমায় পূজা করিতে লাগিল, গৃহ তার ধনধান্য পরিপূর্ণ হল। অট্টালিকা দাস দাসী রাজতুল্য হয়, দেখিয়া সকল লোক মানিল বিস্ময়। একদিন মিলি সব কাঠুরিয়া গণে, তৃষ্ণার্ত হইয়া যায় দ্বিজের ভবনে। দ্বিজের গৃহেতে আসি কাঠুরিয়াগণ, ঐশ্বর্য দেখিয়া সবে বিস্ময়ে মগন। করজরে দ্বিজে তারা জিজ্ঞাসা করিল, কাঠুরিয়াগণে দ্বিজ সকলই বলিল। শুনি কাঠুরিয়াগণ গৃহেতে ফিরিল, ভক্তি ভরে সত্যদেবে পূজিতে লাগিল। কাঠুরিয়াগণ পূজে প্রতি পূর্ণিমায়, সদানন্দ সদাগর সেই পথে যায়। পূজা দেখি সদানন্দ বিস্মিত হইল, কার পূজা কর সবে জিজ্ঞাসা করিল। কাঠুরিয়া বলে পুজি সত্যনারায়ণ, যাহার কৃপায় হয় মানস পুরাণ। সাধু বলে প্রয়োজন নাই অন্য ধনে, কন্যা নাই দুঃখতায় সদা হয় মনে। যদ্যপি আমার এক জননী তনয়া, 1000 টাকার সিন্নি মাগিনু যাচিয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সিন্নির মানত কথা সাধু যে ভুলিল, যথাকালে কন্যাটির বিবাহ দান নিল। কিছুদিন পরে সাধু লয়ে জামাতায়, সপ্ততরী সাজাইয়া বাণিজ্যেতে যায়। দক্ষিণ পাটনে বাণিজ্য কারণে, জামাতা শহীদ গেল ভেটি নানা রূপে। কলা নিধি ভূপে বিকি কিনি আরম্ভিল, চামর চন্দন আদি নানা ধন। বদলে রাজার শনে তথা পাই ভূষা, ভূপে দিল বাসা পীরের দুঃখ উঠে মনে। সুচতুর পীর রোষে নৃপতির, কোষে করাইল চুরি। রাজধন লইয়া রাত্রিতে বাঁধিয়া, পুরিল সাধুর তরি। নাই রাজমাল দেখিয়া কোটাল, যুগল সাধুরে ধরে। রাজার আজ্ঞায় ধরি দুজনায় রাখিল মশান ঘরে।
হেতায় সাধুর পত্নী আর তার সুতা, পতির বিলম্ব দেখি মহাশোক জুতা। যাহা ছিল সব গেল পড়িল কষ্টেতে, দাসী বৃত্তি করে দহি পরেরও গৃহেতে। একদিন সাধু কন্যা দ্বিজ গৃহে গেল, সত্যনারায়ণ পূজা দেখিতে পাইল। মানত করিল কন্যা অতি ভক্তি ভরে, পতি পিতা ফিরে যদি পুজি সত্য পীরে। ভক্তি দেখি সত্য পীর করুণা করিল, স্বপ্নে দেখা দিয়া নৃপে বলিতে লাগিল। শুনো রাজা মহাতেজা আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে তোমারে জানায়। রজনী প্রভাত হলে দুই সদাগরে, 10 গুণ ধন দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন মোহন মূরতি, নিদ্রাভঙ্গে তাড়াতাড়ি উঠিল ভূপতি। প্রভাতে উঠিয়া রাজা পাত্রমিত্র শনে, কারাগার হইতে মুক্ত করে দুইজনে। ফিরাইয়া দিল রাজা যাহা নিয়েছিল, সেই সঙ্গে 10 গুণ আরো ধন দিল। ধনরত্ন লয়ে সাধু আনন্দ অন্তরে, জামাতা সহিত আসে নৌকার উপরে। আনন্দিত মাঝিগণ তরিবে যায়, ছল করি সত্যদেব ঘাটে বসি রয়। সত্যদেব বলে সাধু ভিক্ষামিকে খায়, সন্ন্যাসী কিছু দিয়া যাও করিবার। সাধু বলে রথা কথা লয়ে যায় সবে, সন্ন্যাসী প্রভৃতি বলে তাই হোক তবে। কিছু দূরে গিয়ে দেখে শ্বশুর জামাই, তরণীতে রথা কথা ভিন্ন কিছু নাই। মাঠে হাত দিয়া সাধু করিছে ক্রন্দন, জামাতা আসিয়া বলে শ্বশুরে তখন। ঘাটেতে বসিয়া সাধু ভিক্ষা চেয়েছিল, তার দিয়া না দিয়া তাহারে ভিক্ষা এমন হইল। এত শুনি সদাগর বিরাইল তরি, সে ঘাটে গেল বলে বস্ত্র করি। নয়ন দিয়া সাধু ধ্যান মগ্ন ছিল, শ্বশুর জামাতা গিয়া চরণে পড়িল। স্মৃতি করে সদাগর চরণ ধরিয়া, অপরাধ ঘন প্রভু দিলে কর দয়া। সাধু বলে কন্যা লাগি সিদ্ধি মেনেছিলে, ধর্মদে মত্ত হয়ে সে কথা ভুলিয়ে। আমি সত্যনারায়ণ ভুলিয়াছ পূজা, তাই 12 বর্ষ হল কারাগারে সাজা। এত বলি সত্যপীর দয়াবান হই, মনে পূর্ণ করে করি তুলসে আগে। অতঃপর সত্যদেব অন্তর্ধান হইল, জামাতারা লয়ে সাধু তরিতে উঠিল। ধনপূর্ণ সপ্ত তরি দেখি সদাগর, সিন্নির মানব করে আনন্দ অন্তর। তারপর তরিবাহী দেশেতে ফিরিল, সদাগর গৃহেতু সংবাদ আনিল। সেই কালে সিন্নি দিয়া সাধুর মন্দিরে, খেতে ছিল সিন্নি ফেলে চলিল তখনই। অধিক প্রতিশ্রুতি গায় পিঠে দায় মা, গায়ের গরবে ভূমি নাহি পড়ে পাত। প্রসাদ ফেরিতে হইল পীরের পূর্ণ ভোগ, দর্পচূর্ণ বলার অহংকার লোক। সত্য দিল প্রতিফল দেখে দিয়া সতী, পাপ বন্ধু ঘাটে কাঁদে ডুবে মরি পতি। হাই হারিয়ে কি হল সর্বলোক বলে, মায়ের যে মূর্ছিতা পড়িল ভূমিতলে। ধরিয়া মায়ের গলা ধরিয়া মায়ের গলা, কান্দে কন্যা চন্দ্রকলা। স্বামী শোকে হইয়া কাতর, ম্লান হইল মুখ শশী, মনোরমা মুক্ত কেশী। সম্বলিল অঙ্গের অম্বর, হাহাকার করে মুখে, চাপর মারই বুকে। কপালেতে কঙ্কন আঘাত, ধৈর্য ধরিতে নারী। এতে কহে উচ্চস্বরে, কোথাও গো গেলে প্রাণনাথ। আর এটি অকস্মাৎ, কোথা গেলে প্রাণনাথ। একবার দাও দর্শন, না দেখিয়া তব মুখ, হৃদয়া যাইব অভাগীর সঙ্গে করিলন। দেশে এলে কতদিনে, বড় সাধ ছিল মনে, আঁখি ভরি দেখিব তোমারে। তাহাতে দারুণ বিধি করিল প্রাণীর নিধি, পরশে রহিল অন্তরে। গতির মরণে যেন রতির বিষাদ হেন, কান্দে কন্যা করিয়া বিলাপ। মায়ের বিদরে বুক, বাপে দর গুণ ভূপ, সবে খাবে করি নমস্কার। সদাগর কর চুরি, বিষম সংকটে পড়ি, চিন্তা করে পীরেরও চলন। করিল অনেক স্তুতি, না পাইল অব্যাহতি, মরিতে চলিল 3 জন। ঝাঁপ দিতে যায় দলে, পীর আসে হেন কালে। বৃদ্ধ বিপ্লবেশে তারে কয়, তোমার জামাতা বটে ডুবিয়াছে এই ঘাটে। মরে নয় মোর মনে লয়, আমি যে জ্যোতিষী বড়, বনে পরে করি দৃঢ়। এই কর্মে পাকালাম দাঁড়ি, ওই সাধু এই ঘাটে ডুবিয়াছে তরি বটে।
দেবতারে দেখি বড় করি, ওই যে তোমার কন্যা, রূপে গুণে মহাধন্যা, বয়স ধর্মে বুদ্ধি নয় ভালো, পীরের প্রসাদ পেলে তাড়াতাড়ি চলে এলে, সেই অপরাধে এত হইল। শুনিয়া বৃদ্ধের কথা সাধু পায় মনে ব্যথা, ক্রোধ ভরে চাহে কন্যা পানে, কন্যা বলে সত্য বাটে, মায়ের ঝির করো ফুটে, কেঁদে পড়ে বিপ্রের চরণে, বিপ্র বলে সে কন্যারে ফিরে যাও তোরা করে, সিন্নি ফেলেছ যে স্থানে, শীঘ্র করি সেটা যাও, সেই সিন্নি তুলে খাও, প্রণমিয়া পীরের চরণে। বিপ্রের আদেশ শুনি দ্রুত গতি যায় ধ্বনি, যে স্থানে সিন্নি ফেলেছিল, বলবস্ত্র দিয়া সখী, দিয়া সেটা দ্রুত গতি, সিন্নি দেখি প্রণাম করিল, ভক্তি বলে প্রণমিয়া সত্য পীরে জয় দিয়া, চেটে সিন্নি খাইল সুন্দরী, সিন্নি চেটে খাই সেটা পীরের প্রতাপে পিতা, ভেসে উঠে প্রতি সহতরী। দেখিয়া বিস্মিত লোক বুঝিল দারুণ শোক, দেখে সাধু দ্বিজনাই কাছে, বুঝি মায়া সদানন্দ, ভাবে পীর পদবন্ধ, আনন্দেতে সুখী হইলে নাচে। মাঝি মাল্লা যত ছিল সকলে আশ্চর্য হইল, সবে গায় পীর জয়ধ্বনি, সাধু কান্দে নারায়ণ, দেহ মরি দর্শন, অকস্মাৎ হরি দৈব বাণী, হয়ে সাধু সদাগর, তরা করি দাহ ঘর, সত্যদেবী করহ পূজন, সর্ববিঘ্ন দূরে যাবে, মন আশা পূর্ণ হবে, এক মনে ডাকো নারায়ণ, মায়ে যে চন্দ্রকলা, জিহ্বা মঙ্গল দিতে গেলা, আগে পিছে যত শ্রীমন্তিনী, আনন্দের নাহি হোর, শঙ্খ ঘণ্টা ঘন ঘোর, হুলাহুলি আর জয়ধ্বনি, শ্বশুর জামাতা সঙ্গে পাত্র মিত্র লইয়ে রঙ্গে, শুভক্ষণে অন্তঃপুরে যায়, নাইব নগর যত সবে হয়ে আনন্দিত, বাণিজ্যিক দ্রব্য বাহি করিয়া মাথায়, সাধু আনন্দিত মনি, দিন দুঃখী ও ব্রাহ্মণী, ক্রিয়া গৃহেতে আনিল, অন্ন বস্ত্র আদি ধন সবারই পরিবর্তন, খুশি হয়ে সবারই জানিল, তারপর খুশি হয়ে সোয়াশের স্বর্ণ নিয়ে সত্যপীর করিল সিন্নি, স্বপ্নে দাঁড়িয়ে দেখা দিয়ে সত্যপীর বলে গিয়ে, শুনো সাধু তাহা বলি আমি, সোনা সিন্নি করে পূজা করো তুমি মোরে, ইহাতে সন্তুষ্ট নই আমি, আকারু লম্বা দিবে সিন্নি প্রস্তুত হবে, ভক্তি ভরে করিবে পূজন, সন্তুষ্ট হইব আমি, শুনো সদাগর তুমি, তাতে হবে অভীষ্ট পূরণ। শুনি সাধু খুশি হয়ে আপন বান্ধব লয়ে, পূজা করিল সত্যনারায়ণ, পূর্ণ হইল মনোরথ, পীর পিতে সাধু সুত, হৈরাত করিল নানা ধন, লীলা দেখিল যত, সাধু সঙ্গে অবিরত, পূজা করি সত্যনারায়ণ, রাজতুল্য ধনে জনে, বাড়িলে কল্প দিনে, পরলোকে বৈকুণ্ঠে গমন, একথা শ্রবণ কালে জীবা অন্য কথা বলে, আর জীবা করে উপহার, লাঞ্ছিত সে সর্বঠান, তাহার নিষ্কৃতি নাই, অকস্মাৎ হয় সর্বনাশ, সিন্নি দিয়া শুদ্ধ ভাবি, বুঝিলে বাঞ্ছিত পাবি, পুত্র দ্বারা ভক্তি ঘোড়া ধোলা, ধনে দ্বিজ রামেশ্বর, শুদ্ধভাবে শুনো নর, শুনো প্রভুর অষ্টমঙ্গলা, বলিতে প্রথম তত্ত্ব প্রকৃতত্ব কায়া, দ্বিতীয় দরিদ্র দিদে ধীরে পদ ছায়া, তৃতীয় ত্রিবিধ লোকে করিবে নিস্তার, চতুর্থে উৎকট কষ্ট নষ্ট কাটুরার, কন্যা হেতু মাননে পঞ্চমে পরাৎপর, সদানন্দ সাধুরে সংকটে দিলা ভর, বিস্মরণে প্রতিফল বন্ধন বিদেশে, ষষ্ঠে তুষ্ট হয়ে দুঃখ দূর করিলে শেষে, সপ্তমেতে সদানন্দ সংবিড়ম্বন, অষ্টমেতে অবলার অহংকার বিমোচন, পুত্রার ছেড়ে পুত্র দিলে ধনার ছেড়ে ধন, দয়ার্থে সদাই ছেড়ে তোমারও চলন, তুমি প্রভু দয়া সিন্ধু করুণা সাগর, কি বলিতে পারি প্রভু আমি তুচ্ছ নর, আপনি রচিলে প্রভু আপন কীর্তন, ক্ষমা কর দোষ মম চরণে শরণ, নায়কে কল্যাণ কর গায়কে সুস্বর, আসর সহিত সত্য পীর দিও বর, অবশ্য দক্ষিণা দিবে না হবে কাতর, তবে দয়া করিবেন পীর পয়গম্বর, দেবের দক্ষিণা দেখো ব্রাহ্মণীর হয়, ব্যাসাদি বাল্মীকি মুনি গণ ইহার ভয়, পাঠ ভোগ পাঠক পূজকে তাহাতে না, যতেকের ভোগ তার চোখায় দক্ষিণা, গ্রন্থ সাঙ্গ হইল বিরচিল দ্বিজরাম, হরি হরি বল সবে মূল যাচ্ছে ধাম,
হরি হরি বল হরি হরি বল হরি বল।